আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দেখাবো আপনার এই নেটের জন্য কত বড় ক্ষতি হয়ে গেল আমার। দেখেন, এই যে দেখা যাইতেছে এখানে 40 পিস বাচ্চা ছিল। এই ভিডিওটা আপনাদেরকে আগেও দিছি আমি। এটা আপনার ফুল 2 মাস 5 দিন বসেছে। এখন আগেও ইঁদুরে কাটছে, ওই এক দুইটা করে আপনার এই যে ঘর ছোট ছোট খুব দেখেন খুব কাটছে। কিন্তু এখন আপনার এত কাটা কাটছে, এই যে দেখেন আপনার, এই যে দেখেন কত বড় গর্ত করছে আপনার কাইটে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে প্রায় 1.5 ফিট কাইটেছে। এই যে দেখেন, এই যে কাঠ দিয়ে গোড়া এটাও কাটা আপনার। এরপরে দেখেন, এই যে দেখেন এই দিক দিয়ে, এই যে দেখেন, এই যে